প্রিয় ঋষি, প্রচণ্ড হতাশায় মানুষ একজোড়া বিশ্বস্ত হাত খোঁজে। এমন কাউকে বিশ্বাস করতে চায় যে তার সব কথা মন দিয়ে শুনবে, তাকে বুঝতে চেষ্টা করবে, শত বাধা বিপত্তির পরও যে ছেড়ে যাবে না কখনোই। আমিও আমার জীবনে বরাবর খুঁজেছি এমন দুটো বিশ্বস্ত হাত। আমার জীবনে যখন নিকষ কালো অন্ধকার, তখন তুমি আমার জীবনে এসেছিলে সূর্যকিরণের মতো নতুন আলো নিয়ে। তোমায় পেয়ে নতুন করে বাঁচতে শিখেছিলাম, নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছিলাম আমি। নিজের থেকেও বেশি বিশ্বাস করতাম তোমায়। বিশ্বস্ত দুটি হাত ধরে আমি বাঁচতে চেয়েছিলাম নতুন করে। তুমি যেন এসেছিলে আমার জীবনে এক নতুন বসন্ত হয়ে। তীব্রভাবে ভালোবেসে ফেলেছিলাম তোমায়। কত কথা ছিল তোমায় বলার, কতটা পথ বাকি ছিল তোমার সাথে চলার। কিন্তু হায়, কি বোকা আমি! হয়তো অল্প সময়ে কল্পনা করে নিয়েছিলাম অনেক কিছু তোমার আমার মাঝে। সংসার পাতানোর স্বপ্ন দেখেছিলাম তোমার সাথে। বুঝিনি তোমার গল্পে কোনোদিন মুখ্য চরিত্র ছিলামই না আমি। গল্পের পার্শ্ব চরিত্ররা যেমন গল্পটিকে টেনে নিয়ে যায় নাবিকের মতো, গল্পের মানুষগুলোকে ভালোবেসে যত্ন করে আগলে রাখে, কিন্তু কখনোই গল্পের মুখ্য চরিত্রের আসনে স্থান পায় না। তোমার জীবনের গল্পেও আমি ছিলাম হয়তোবা সেরকমই কোনো পার্শ্ব চরিত্র। তোমার গল্পের নায়িকা ছিল অন্য কেউ, তাকেই তুমি মন প্রাণ দিয়ে চেয়েছিলে। আমি সত্যিই ভুলে গিয়েছিলাম। তোমার মতো হাই ক্লাস ডাক্তারি পড়া ছেলের সামনে আমার মতো অত্যন্ত সাধারণ একজন মেয়েকে মানায় না। পাবো না জেনেও চোখে এক সমুদ্র স্বপ্ন আর বুকে আশা নিয়ে ভালোবেসেছিলাম তোমায়। ঠিক যেমন মরুভূমিতে তৃষিত হৃদয় বিভ্রান্ত হয় মরীচিকায়, তেমনি যৌবনের প্রথম বসন্তে আমিও বিভ্রান্ত হয়েছিলাম তুমি নামক মায়ায়। এতটাই আবদ্ধ করে ফেলেছিলাম নিজেকে তোমার মায়ায় যে বুঝে উঠতে পারিনি তুমি তোমার মতো ছেলের জীবনে আমার মতো অতি সাধারণ হাজার হাজার মেয়ে বিকিয়ে যায় মরীচিকার দামে। তোমার সাথে সময় কাটাবো বলে বিসর্জন দিয়েছিলাম নিজেকে, নিজের শখ আহ্লাদকে। বুঝিনি তখন যে তোমার জীবনে আমার ভালোবাসার নাম ছিল শুধুমাত্র পাগলামি। আর আমি ছিলাম তোমার চোখে মানসিকভাবে অসুস্থ একটা মেয়ে। এমন একটি অসুস্থ মেয়ে শুধু গল্পের পার্শ্ব চরিত্র হিসেবেই রয়ে যায়। তার স্থান কখনোই হয় না গল্পের কোনো এক মিষ্টি উপসংহারে। তার ভালোবাসা যতই সত্য, তীব্র, গভীর হোক না কেন, এমন একটি অত্যন্ত সাধারণ মেয়েকে যেন ঠিক তোমার গল্পের মুখ্য চরিত্র বা নায়িকার স্থানে মানাতো না। একটা সুখবতী চারাগাছ মহিরুহ হবে এমনটাই তো সবাই চায়। কেউ কারো দুঃখের গল্প শোনার পর কখনো তাকে তার গল্পের মুখ্য চরিত্রের স্থানটা দেয় না। তাই তো আমার দুঃখের কথাগুলো শোনার পর তোমায় কতটা গভীরভাবে ভালোবাসি জেনেও আমায় কোনোদিন তোমার গল্পের নায়িকার স্থানটি দাওনি। আমায় মিথ্যে আশা স্বপ্ন দেখালে, চললে কিছুটা পথ আমার সাথে, কিন্তু কোনোদিনই তোমার গল্পে নায়িকা হতে পারলাম না আমি। শুধু খেলা করেছিলে কদিন আমার মতো একটি বোবা মেয়ে মানুষকে নিয়ে, যার তৃষিত হৃদয়ে বিভ্রান্ত হয়েছিল তোমার ভালোবাসার মরীচিকায়। তোমার জীবনে আমি ছিলাম আগাছার মতো, যাকে নিজের প্রয়োজন মেটাতে সযত্নে ব্যবহার করেছ আর প্রয়োজন শেষে অবহেলায় তিলে তিলে শেষ করে দিয়েছ। আমার ভালোবাসা ছিল তোমার কাছে এক মূল্যহীন পাগলামি। তাই তোমার এই হৃদয় নিয়ে পুতুল খেলায় আমি যে কতটা নিঃশেষিত হয়েছিলাম তা হয়তো তুমি কোনোদিনই বোঝোইনি। কিন্তু তোমায় ভালোবেসে আমি অনেক কিছু বুঝতে শিখেছি। আমি বুঝেছি যে ভালোবাসা কখনো করুণা করে না, সে শুধু ছিনিয়ে নিতে জানে। ভালোবাসা সবসময় সুখের সন্ধান না দিতে পারলেও পারে জীবনের ব্যর্থতা, আঘাত, খারাপ লাগাগুলো আরও প্রকট করে তুলতে। যখন ছোট ছিলাম তখন বড়দের কাছে শুনতে পেতাম তাদের নাকি রাতে ঘুম হয় না। তখন আমি ভাবতাম ওদের কত ভালো, কত মজা। আমি ভাবতাম আমি যদি তাদের জায়গায় থাকতাম, যদি আমার রাতে না ঘুম আসতো, কত কিছুই না করে নিতাম রাতের ওই সময়টাতে। এখন আমার সেই ইচ্ছাটি বাস্তবায়িত হয়েছে। এখন আমি
কত রাত নির্ঘুম কাটিয়ে দিই, কিন্তু এখন আর আমি কোনো আনন্দ খুঁজে পাই না এই রাত জাগায়। এখন বুঝতে পারি নির্ঘুম রাত কাটানো কতটা অসহায়, কতটা যন্ত্রণাদায়ক হতে পারে। চোখের নিচে কালি দেখে কোনো এক অপরিচিত ব্যক্তি প্রশ্ন করেছিল আমায়, তুমি কত রাত নির্ঘুম কাটিয়েছ? কি হয়েছে তোমার? চুলে কতদিন শ্যাম্পু দাওনি? কতদিন ধরে ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করনি তুমি? তোমায় এত রুগ্ন বিশ্রী দেখাচ্ছে কেন? আমি তার প্রত্যুত্তরে বলেছিলাম, আমি আসলে একজনকে তীব্রভাবে ভালোবেসে ফেলেছিলাম। সেই প্রথম অভিজ্ঞতা, সেই প্রথম ভুলের নামে বেড়ে ওঠা ভালোবাসা। আজও বুঝি না কেন সেই যৌবনের প্রথম বসন্তে মনে জেগেছিল ভালোবাসা নামক অপরাধ করার স্বাদ। ইতি এক বিরহিণী। আজকের গল্পটি এখানেই সমাপ্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এই রকম নতুন নতুন গল্প পাওয়ার জন্য। ধন্যবাদ।